everyone, welcome back. This is Nowseen Sudha from SmartLife Technology Limited. আজ আমি আপনাদের স্মার্ট লাইফের বেশ কিছু নতুন ডোর লকস দেখাবো, যেগুলোকে আমরা বলছি ডোর লকস ফ্রম দ্য ফিউচার। যারা ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করতে পছন্দ করেন তাদের এই ডোর লকগুলো অবশ্যই পছন্দ হবে, কারণ আমার সামনে Xiaomi রিসেন্টলি রিলিজড লেটেস্ট মডেলের প্রিমিয়াম কিছু ডোর লক দেখতে পাচ্ছেন। আমরা জানি Xiaomi একটি ইন্টারন্যাশনাল ফেমাস ব্র্যান্ড অ্যান্ড Xiaomi প্রোডাক্টসগুলো লং লাস্টিং অ্যান্ড রিলায়েবল। শুধু Xiaomi নয়, অ্যামাজন, গুগল, ফিলিপস, সনফ, লিভিয়া সহ ওয়ার্ল্ডের সবচেয়ে ইন্টারন্যাশনাল পপুলার ব্র্যান্ডসের অরিজিনাল হোম অটোমেশন সলিউশন অ্যান্ড প্রোডাক্টস পাচ্ছেন স্মার্ট লাইফ। শুরুতেই দেখে নেই Xiaomi Smart Door Locks X, the door lock from the future. This is what our door lock fanatics have been waiting for. The latest and smartest door lock from Xiaomi and even arguably the best door lock in the world. Xiaomiর বাকি সব প্রিমিয়াম ডোর লকগুলোর আনলকিং মেথডস মোর অর লেস সেম থাকলেও নট দিস ওয়ান। এই ডোর লকটিতে সব আনলকিং মেথডস তো থাকছেই, সাথে থাকছে মোস্ট অ্যাডভান্স ফেস রিকগনিশন আনলকিং ফিচার। This is what sets this door lock apart from the rest of the door lock in the market right now. ফেস রিকগনিশন দিয়ে ডোর লক ওপেন হবে ভাবলে আমাদের মাথায় প্রথমেই যে প্রশ্নটি আসে সেটা হচ্ছে, এটা কি আসলেই সিকিউর হবে কিনা। এটা আসলেই সিকিউর বিকজ এই ডোর লকটিতে ব্যবহার করা হয়েছে Xiaomiর সেলফ ডেভেলপড মোস্ট অ্যাডভান্সড ফেস রিকগনিশন মডিউল। দরজার সামনে কি আসলে আপনি দাঁড়িয়ে আছেন, নাকি আপনার মতো দামি বা ছবি ব্যবহার করা হয়েছে, নাকি আপনার মতোই দেখতে অন্য কেউ দাঁড়িয়ে আছে, এই সকল কিছু নিশ্চিত হবার জন্য ব্যবহার করা হয়েছে ফেস রিকগনিশন মডিউলে অসংখ্য অ্যাডভান্স সেন্সরস, যেমন স্পেকল প্রজেক্টর, ইনফ্রারেড ফিল লাইট, RGB ক্যামেরা, ফটো সেন্সিটিভ সেন্সর, ডিস্টেন্স সেন্সর অ্যান্ড ইনফ্রারেড ক্যামেরা। এছাড়াও দিস ইজ দ্য ফার্স্ট ডোর লক equipped with 3D structure light module which ensures highest level of face recognition security. এই এতগুলো সেন্সর অ্যান্ড 3D স্ট্রাকচার লাইট মডিউলের নজর এড়িয়ে ফেস রেকগনিশন ধোকা দেওয়া অলমোস্ট ইম্পসিবল। Xiaomiর দাবি এত উন্নত ফেস রেকগনিশন এই প্রথম কোনো ডোর লকে ব্যবহার করা হয়েছে। চলুন দেখে নিই এই ডোর লকটিতে ফেস রেকগনিশনটি কিভাবে রেজিস্টার করতে হয়। Ready to start recording face. Please stand in the center of the camera facing the screen. Please do not move while recording. Please do not move while recording. Please face the screen directly to record face one more time. Completed. ফেস রেজিস্ট্রেশন ইজ ডান। চলুন দেখে নিই আমার ফেস দিয়ে কিভাবে ডোরটি আনলক করতে পারি। দেখতেই তো পারলেন আমি কত সহজেই ডোরটি আনলক করে ফেললাম আমার ফেসের মাধ্যমে। ধরুন একজন অপরিচিত ব্যক্তি আমার ছবি নিয়ে ডোরটি আনলক করার চেষ্টা করছে, কিন্তু ডোরটা কোনোভাবে ওপেন হচ্ছে না, বাট ততক্ষণে আমার ফোনে একটি নোটিফিকেশন চলে এসেছে যে সামওয়ান ইজ ট্রাইং টু স্নিক ইন মাই হোম। আবার দেখুন দরজার সামনে অন্য কেউ দাঁড়ালে ডোরটি আনলক হচ্ছে না, বাট ততক্ষণে আমার ফোনে নোটিফিকেশন চলে এসেছে যে সামওয়ান ইজ ট্রাইং টু এন্টার ইন মাই হাউস। If anyone tries to break the door, আপনার ডোরে অ্যালার্ম বেজে উঠবে অনেক জোরে, এবং তারই সাথে আপনার ফোনে নোটিফিকেশন বেজে উঠবে দ্যাট সামওয়ান ইজ ট্রাইং টু ব্রেক ইয়োর ডোর। অনেকেই অ্যান্টি ট্যাম্পারিং ডোর লক খুঁজে থাকেন, সো দ্যাট ডোরটি কেউ ভাঙার চেষ্টা করলে যেন তার ফোনে নোটিফিকেশন চলে যায়। সো এই ডোর লকটিতে এই ফিচারটি রয়েছে, বাট এই স্টেয়ার ডিটেকশন ফিচার থাকলে তার কি আর কোনো প্রয়োজন আছে? লক ভাঙা তো দূরের কথা, লকটির দিকে কেউ তাকালেও আপনি তা জেনে যাচ্ছেন। ব্যাপারটা অবিশ্বাস্য হলেও আসলেই সত্যি। লকটির মেকানিক্যাল পার্টে রয়েছে সি লেভেল লক সিলিন্ডার। লকটির মেইন কন্ট্রোল চিপ কিন্তু লকের ইনসাইড পার্টিতে, উইচ ইজ অ্যান অ্যাডেড অ্যাডভান্টেজ। এছাড়া রয়েছে মাল্টিপল অ্যান্টি ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফারেন্স শিল্ডিং লেয়ার, আর তার সাথে 8 ডিফারেন্ট আনলকিং মেথডস তো থাকছেই। এছাড়া রয়েছে লকটিতে অ্যামোলেড ডিসপ্লে। এই স্পেশাল ফিচার্সের পাশাপাশি আমাদের এই ডোর লকটি অন্যান্য ডোর লকগুলোর থেকে হেভিয়ার। একটি ডোর লক যতটা হেভি তার সিকিউরিটি ঠিক ততই বেশি। এই ডোর লকটি যারা নেবেন শুধুমাত্র তারাই এই ফিচারগুলো দ্বারা বেনিফিটেড হবেন। এই লকটিতে দেওয়া হয়েছে 2টা লার্জ রিচার্জেবল ব্যাটারি, যেটা একবার চার্জ দিলে কয়েক মাস ইজিলি চলে যায়। এই লকটিতে আরো অনেক ফিচার্স রয়েছে যা Xiaomiর এই 2 প্রো লকের সাথে অনেক সিমিলার। Xiaomi অটোমেটিক ডোর লক প্রো এবং Xiaomi মিজিয়া ডোর লক প্রো এর অলমোস্ট সব কিছুই সেম, জাস্ট ডিজাইনটা ডিফারেন্ট।
এই ডোর লকটি পুশ অ্যান্ড পুলের মাধ্যমে আনলক হয় এবং এই ডোর লকটি ট্র্যাডিশনাল হ্যান্ডেলের মাধ্যমে আনলক হয়। Xiaomi Smart Door Lock X-এ আছে ফেস রিকগনিশন অ্যান্ড স্টেয়ার ডিটেকশন, যা আমাদের Xiaomi অটোমেটিক ডোর লক প্রো এবং Xiaomi মিজা ডোর লক প্রোগুলোতে নেই। এখন আমি যে ফিচারগুলো বলবো তা এই 3টি ডোর লকই পাবেন। লাইক প্রথমে আছে ফিঙ্গারপ্রিন্ট। চলুন, আমার ফিঙ্গারপ্রিন্ট অলরেডি সেট করা আছে, আমি এটা আনলক করে ফেলি। সো সেকেন্ডে দেওয়া আছে পাসওয়ার্ডটি অলরেডি সেট করা আছে, আমি টাইপ করে নিচ্ছি 182577। I can see it's unlocked. সো নেক্সট আছে Xiaomi অ্যাপ। চলুন দেখি আমরা ফোনের মাধ্যমে কিভাবে ডোরটি আনলক করতে পারি। এখানে আছে প্রেস অ্যান্ড হোল্ড টু আনলক। ফোন থেকে ডোর লকটি আনলক হয়ে গেল ইজিলি। সো নেক্সটে আছে ফিজিক্যাল কি। এখানে দুটো ফিজিক্যাল কি দিয়ে দেওয়া হয়েছে, আমি এটা আনলক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি ফিজিক্যাল কি এর মাধ্যমে কিভাবে আনলক করতে পারেন। আনলক হয়ে গেল খুবই ইজিলি, আর লকও করে দিলাম খুবই ইজিলি। সো নেক্সটে আছে NFC কার্ড, যেটা অলরেডি আমি ডোর লকের সাথে স্ক্যান করে নিয়েছি। সো এটা দিয়ে আমি আনলক করে দেখাবো। আমি এটা নর্মালি স্ক্যান করলাম, ইটস আনলকড, ভেরি ইজি। এছাড়াও আছে টেম্পোরারি পাসওয়ার্ড, অ্যাপল হোম কিট, ফেস রিকগনিশন, যেটা অলরেডি দেখিয়ে ফেলেছি। সো হোয়াট আর ইউ ওয়েটিং ফর? এই 3টি ডোর লকে থাকছে দারুণ 2টি এক্সাইটিং ফিচার্স। একটি হচ্ছে বিল্ট ইন ক্যামেরা, আরেকটি হচ্ছে ভিডিও ডোরবেল। এই লকগুলোতে থাকছে 1080p ফুল HD ক্যামেরা। এই লকগুলো সেট আপের পর আপনি অলওয়েজ বাহিরে কি হচ্ছে তা মনিটর করতে পারেন। Xiaomi ডোরগুলোর মেইন ডিফারেন্স হলো এটির মোশন সেন্সর আছে, যা অন্য কোনো ক্যামেরা ডোর লকে নেই। যেমন ধরুন আপনার দরজার বাইরে কেউ ঘোরাঘুরি করছে, মোশন সেন্সরটি অটোমেটিক্যালি সেই মোশন ডিটেক্ট করে ফেলবে এবং আপনাকে নোটিফিকেশন দিবে যে সামওয়ান ইজ মুভিং আউটসাইড ইউর ডোর। জেগে থাকলে তো আপনি ইনস্ট্যান্টলি নোটিফিকেশন চেক করতে পারছেনই MI হোম অ্যাপের মাধ্যমে। শুধু ভিডিও না, বাইরে যদি কোনো মানুষের কথা বলে থাকে তার সাউন্ডও আপনি শুনতে পারবেন, উইচ মিনস দেয়ার ইজ আ বিল্ট ইন মাইক্রোফোন। সন্দেহজনক মনে হলে আপনি বিল্ট ইন মাইক্রোফোনের দ্বারা ওনার সাথে কনভারসেশন করতে পারেন এবং প্রবলেম হলে আপনি তাকে ওয়ার্নও করতে পারেন দরজার সামনে থেকে সরে যাওয়ার জন্য, বিকজ আপনাকে রেকর্ড করা হচ্ছে। ধরুন আপনি ঘুমিয়ে আছেন অথবা ফোনের আশেপাশে নেই, সেই ক্ষেত্রে ডোর লকটি বুঝতে পারবে আপনি ব্যস্ত আছেন এবং কোনো সাসপিশিয়াস অ্যাক্ট থাকলে সেটা রেকর্ড করে লেটার অনের জন্য রেখে দিবে। অ্যামেজিং, রাইট? আমি জানি না আপনারা এমনটি কখনো চিন্তা করেছেন কিনা, বাসার ডোর লকগুলো তো এমন অ্যামেজিং সব ফিচার্স থাকতে পারে। স্মার্ট লাইফ হ্যাজ ব্রট দ্য ফিউচার টু ইউর হ্যান্ড। এই সমস্ত অ্যামেজিং ফিচার্স আপনারা নিজে দেখে টেস্ট করে পারচেজ করতে পারেন আমাদের শোরুমে ভিজিট করে, যেটার অ্যাড্রেস আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। স্মার্ট ডোর লক পারচেজ করার আগে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স জেনে নেওয়া উচিত। যেমন যাদের থেকে স্মার্ট ডোর লকটি পারচেজ করছেন তাদের স্মার্ট ডোর লক সম্পর্কে এনাফ নলেজ আছে কিনা, এবং আপনি যদি কোনো প্রবলেমে পড়েন তা সলভ করে দেওয়ার জন্য কোনো দক্ষ টেকনিক্যাল টিম আছে কিনা। স্মার্ট ডোর লকগুলোতে ব্যবহার করা হয় অ্যাডভান্স টেকনোলজি, যেই কারণে কোনো প্রবলেমে পড়লে আপনি আফটার সেলস সাপোর্টের জন্য হাইলি টেকনিশিয়ান ছাড়া আপনি তা সলভ করা নিয়ারলি ইম্পসিবল। আমাদের আফটার সেলস সাপোর্ট টিম বিশেষভাবে ট্রেনিং প্রাপ্ত হোম অটোমেশন এর প্রত্যেকটি ধাপে কোয়ালিটি কন্ট্রোল নিশ্চিত করে এবং আমরা আমাদের ক্লায়েন্টের যে কোনো সমস্যা খুব দ্রুত সমাধান করে থাকি। এছাড়াও স্মার্ট লাইফের প্রত্যেকটি ডোর লকে পাচ্ছেন অরিজিনাল প্রোডাক্টসের গ্যারেন্টি, 1 ইয়ার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 3 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে জানাবেন কেমন লেগেছে, লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেলে। এবং ফাইনালি I would like to say, why wait for the future when the future is now?